আর এমন মানুষ যেন আর হবে না, বারে বারে আশা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়ায় তাই কি ডালতে পারো?
চলে গিয়ে বাপ ওভারটেক করছে। হতেই পারে বাচ্চা। পাগল পাগল সব দেশে থাকে লোভে মত্ত কামে চিত্ত, তারা নিত্য সত্য মানে না। ভোলা মনে নিত্য সত্য মতো মনের মতন একটা পাগল পেলাম না। মোল্লাদি ছিল পাগলের সেরা, সে পাগল হরি বলতে জ্ঞান হারা। আর শিশু বয়সে কেমন করে ওই পাগল পেল এই ধারা। যার ঘরে অন্নপূর্ণা তেমন একজন মনের মতন পাগল পেলাম। আমাদের দেশের পাগল আমি করি না। আর এমন মানুষ জন আর হবে না, বারে বারে আর আশা হবে না। যাহা দূরে গেলে আসিয়া তাই তোমার চিত্ত দুঃখ লিখে ভরিল খাতায়। যাহা দূরে গেলে আসিয়া তাই তোমার চিত্ত লিখে ভরিল খাতায়।